বৃষ্টির মুখটা আলতো করে উঁচিয়ে ধরে বললাম, নিজেকে খুঁজতে হবে না, তুমি আমার চোখের আয়নায় নিজেকে দেখবে। আচ্ছা বৃষ্টি, তুমি কি কখনো বৃষ্টির গানে সুর খুঁজে পেয়েছো? বৃষ্টির আবার সুর আছে নাকি? ও তো শুধু ঝমঝম শব্দ। না, ওটা শুধু শব্দ নয়, মন দিয়ে শোনো। ওই যে পাতার উপর টুপটাপ শব্দ, ওটা হলো আবদার। আর যখন জোরে বাতাস বয়ে যায়, ওটা হলো অভিমান। আমাদের জীবনটাও ঠিক এমন, কখনো আবদার থাকবে, কখনো অভিমান, কিন্তু দিন শেষে আমরা একসাথেই থাকব। তুমি না পারোও বটে, সব কিছুর মধ্যেই কাব্যিক খুঁজে পাও। আচ্ছা আকাশ, তুমি আমায় ঠিক কতটা ভালোবাসো? ওই আকাশের মতো বিশাল, নাকি বৃষ্টির মতো অজস্র? কোনোটা দিয়েই আমাকে মাপতে পারবে না, কারণ আকাশ তো সীমাহীন, আর বৃষ্টি তো গণনা করা যায় না। আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসি, যতটা ভালোবাসলে একটা মানুষ নিজের সত্তাকে ভুলে অন্য একজনের কথা ভাবতে শুরু করে। আবার প্রতিটা নিঃশ্বাসে এখন শুধু বৃষ্টি নামটা জড়িয়ে আছে। আমি আজ আর কোনো বাধা মানব না আকাশ। কাল পর্যন্ত ভেবেছিলাম নিজেকে লুকিয়ে রাখব, কিন্তু আজ এই বৃষ্টির সাক্ষী রেখে বলছি, আমি তোমার, শুধুই তোমার। উম্মুয়া। এই মুহূর্তটা আমি সারা জীবন আগলে রাখব। জানো বৃষ্টি, লোকে বলে প্রথম প্রেম নাকি ভোলা যায় না, কিন্তু আমার কাছে তুমি প্রথম নও, তুমি হলে শেষ প্রেম। এরপর আমার আর কাউকে চাওয়ার নেই, আর পাওয়ারও নেই। আচ্ছা আকাশ, যদি আমার পরিবার আমাদের এই সম্পর্ক মেনে না নেয়, যদি আমাদের আলাদা করে দেওয়ার চেষ্টা করা হয়? আকাশ থেকে কখনো কি বৃষ্টিকে আলাদা করে গেছে? ঝড় আসতে পারে, মেঘ সরে যেতে পারে, কিন্তু বৃষ্টি তো আকাশের বুক থেকে জন্ম নেয়। আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। আমি প্রয়োজনে পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত তোমার হাত ধরে হেঁটে যাব। তুমি বড্ড বেশি সাহসী, আর আমি বড্ড বেশি ভীতু। আমাকে একটু আগলে রাখবে তো সারা জীবন?